ধরেন জানেন চাউল কিন্তু বাজারে 20 টাকা থেকে শুরু করে 70-80 টাকা চাল আছে কিন্তু এর আবার কি জানেন এর আজকে যে চাউল দিচ্ছেন সব হাজি বিরনি আপনি হাজি বিরনি চাল তাহলে 120 টাকা কেজি। আচ্ছা আচ্ছা 120 টাকা কেজি সব আজকে সব ছাগল দিচ্ছে সব 120 টাকা ছাগল এগুলেন বাচ্চা এখন 100 মধ্যে 100 যাচ্ছিল ভাই 100 বাচ্চা আমাকে দেয় না ভাই। আচ্ছা আর বাচ্চা আমি লিও না কি জানেন আমি করি হচ্ছে আদার ব্যবসা আমি কি জাহাজের মধ্যে পুরে মরবো আলহামদুলিল্লাহ 32 হাটে তো ছাগল আরো থাকে হুড়মুড়ে সবটা তো কিনি না ভাই যেটা আমার পছন্দ দর্শকেরও পছন্দ এই জন্য ছাগল জাত সৌন্দর্য সব কিছু ফিটনেস আছে কিনা তাহলে আমি করে দড়িতে হাত দিই তাছাড়া দড়িতে আমি হাত দিই না ভাই। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, প্রতি সপ্তাহের ন্যায় আজও চলে এসেছি নাটোর জেলার নলডাঙ্গা শাখারিপাড়া বড় শাহিন ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। আজকের শাহিন ভাইয়ের কালেকশনে কি কি রয়েছে, কোন কোন জাতের ছাগলগুলো রয়েছে, সেগুলো কীরকম দরদামে বিক্রি করছে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। আশা করছি ধৈর্য ধরে পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। শাহিন ভাই, প্রথমে ধরেছেন 4টা একই সাথে একটা সুন্দর প্যাকেজ। হ্যাঁ, সুন্দর প্যাকেজ হয়। এগুলোর বয়স কেমন? বর্তমানে পূর্ণ বয়স মানে কি জানেন জি সব হিটে আসার ভাব চলে যাচ্ছে। আচ্ছা, 7 মাসের কাছাকাছি সব বয়স। হ্যাঁ, 6 মাস পার। খুবই সুন্দর। এগুলো কোনটা কোন জাতের ভাই? এরা হলো অরিজিনাল যমুনাপাড়ি। এরা হলো শিরোহী জি। এরাও শিরোহী। আচ্ছা, এরাও শিরোহী আপনার হাই কোয়ালিটি। হ্যাঁ, তোতার ক্রস আছে। তোতার ক্রস একটু ভাব আছে। আচ্ছা, হরিণা ভাব আছে। মানে আমার কাছে কোনো কমতি নাই, সবগুলো আছে। সবগুলোই আছে। দুধের রাজা, যমুনাপাড়ি, শিরোহী সবগুলোই আছে। খুব সুন্দর একটি প্যাকেজ। হ্যাঁ বড় ভাই, এই প্যাকেজটা দামটা কেমন আসবে? বড় ভাই, এই প্যাকেজ আমি সাজাছি ছোটখাটো খামারের গোড়া কত প্রস্তুতি নিচ্ছে না মেলা ফোন দেয় ভাই আমি 4টা বা 5টা শুরু করে ভাই, তাহলে আমি ছাগল দেন বড় ভাই। ওইলে 10 জন্য সাজাছি ভাই। এই 4টার দাম নেবো ভাই 43,000 টাকা। 4টার দাম 43,000, অনেকটা সাশ্রয়। মানের ছাগল ভাই, মানের ছাগল এগুলো। জি জি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ছাগল অসাধারণ সুন্দর। 4টা 43,000 টাকা। 43,000 ভাই, কোনো জায়গায় যাওয়া লাগবে না ভাই। জি জি জি। এর সাথে যদি একটা পাঠা দিতে পারতেন। পাঠা আমার কাছে আছে ভাই, যদি লেগ হয় ভাই পাঠাটা দিয়ে দেন। জি, পাঠার দাম পড়ে 15,000 টাকা, কিন্তু পাঠা আছে ভাই আমার কাছে, আমি দিতে পারবো। 4টা একই সাথে হিট আসলে কিন্তু অনেকের জন্য সমস্যা হয়ে যাবে নিয়ে যাওয়া, সেটাকে আপনি বিট করানো। আর যদি আপনার খামারে একটি পাঠা থাকে তাহলে সেখান থেকে একদম সে বিটটা করাতে। দর্শক, বিশেষ করে প্রাপ্তবয়স্ক পূর্ণাঙ্গ ছাগল একদম খামার উপযোগী, নেওয়ার সাথে সাথে হিটে আসবে। ক্যারিং খরচটা কি করবেন বড় ভাই? এর মধ্যে ক্যারিং খরচ আমি দিই না বড় ভাই। ক্যারিং খরচ দিবেন? আমি কালকে একটা ভিডিও দিয়েছি, মেলাজনের ভিডিও আমি কিন্তু দেখি। সবাই কাজে ক্যারিং খরচ, পিকার খরচ, এই খরচ সব আমার। কি জানেন, আমিও দিতে পারবো। খাবার লাগবে 1,000 টাকা, আমি 3,000 টাকা ধরে নিলাম দর্শক থেকে, কিন্তু দর্শক কিন্তু কষ্ট হয়ে যায়। আপনি এই ছাগল 4টায় একই সাথে পাচ্ছেন 43,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন। তো শাহিন ভাই, খুব সুন্দর ছাগল দেখালেন। হ্যাঁ, মানে অসাধারণ 4টা, অসাধারণ ভাই। আমরা পরবর্তী ছাগলটা দর্শকের দেখাই। আচ্ছা ভাই, ঠিক আছে। শাহিন ভাই, হ্যাঁ ভাই, মা বাচ্চা একই সাথে? হ্যাঁ, মা বাচ্চা একসাথে বড় ভাই। ভাই, বাচ্চাগুলো তো অনেক সুন্দর। হ্যাঁ, সুন্দর মানে অসাধারণ। আচ্ছা, এই বাচ্চাগুলোর বয়স কেমন এখন? 2.5 মাস। 2.5 মাস? 3 মাস। আচ্ছা, দুটো কি পাটির বাচ্চা না খাসি বাচ্চা? দুটোই পাটির বাচ্চা ভাই। দুটোই পাটির বাচ্চা। খবর জি, কি জানেন, এই ছাগল আমার 2 মাস আবার পাটা দেওয়া আছে। 2 মাস কনসেপ্ট আছে এটা? 2 মাস কনসেপ্ট আছে। আমাকে বলেছে যে ভাই বুকে হাত দিয়ে ছাগল আমি বেচতে পারবেন গাবিন বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। আর একটা কথা কই, আমার কাছে ছাগল আছে এটা দিয়ে 2-3টা গাবিন আছে, তাছাড়া একটাও গাবিন নাই। গ্যারান্টি দেব ভাই, বলেছে ভাই গৃহস্থ করেছে তো শিওর গাবিন আছে বড় ভাই। গ্যারান্টি দিছে এটা? গ্যারান্টি আপনি দিচ্ছেন? গৃহস্থর গ্যারান্টি। আচ্ছা, কোন জাতের? এটা হলো হরিয়ানার ক্রস ভাই। হরিয়ানা ক্রস? হ্যাঁ ভাই, বডি ফিটনেস এবং কানের ধরন তো অনেক সুন্দর। হ্যাঁ, আমার পাঠাটা ভালো ছিল মনে হয়। হ্যাঁ, পাঠা ভালো ছিল। এবং মায়ের কানটা একটু শর্ট, কিন্তু বাচ্চার দুটো কান কিন্তু অনেক সুন্দর আছে। অর্থাৎ মায়ের চেয়ে বাচ্চার পার্সেন্ট কিন্তু ভালো আসে। হ্যাঁ হ্যাঁ বড় ভাই, যদি পাঠা যদি ভালো যে দেওয়া যায় না, বাচ্চার গুণ ভালো আসে, বাচ্চার মান ভালো আসে। জি, অনেক সুন্দর। তো সেই ক্ষেত্রে মা বাচ্চা একই সাথে, হ্যাঁ, এটার দামটা কেমন চাচ্ছেন ভাই? 3টা যদি একবারে যদি লে, দাম যাচ্ছে 27,000 টাকা। 27,000? হ্যাঁ, 3টা 27,000। অনেক সুন্দর সুন্দর একটি প্যাকেজ, মা বাচ্চা একই সাথে। বাংলাদেশের ভাই আমার মনে হয় যে এই ছাগল সে তো কোথা করছি, এত কম দামের মধ্যে কেউ দিবি না বড় ভাই। আমি যেভাবে ছাগলটা দিই, দর্শকের যে চাহিদা, আমি মনে হয় আরো কমে দিলে আমার জানার শান্তি পাইলাম। তো পারি না ভাই, আমার তো পেট আছে, বসল আছে, হ্যাঁ আমার কিনা জিনিস। ক্যারিং খরচ ভাই, এর মধ্যে ক্যারিং খরচ লাগবে হলো 1500 টাকা, বুঝতে পারছেন? যদি বলে যে ভাই আমি হলো 500 টাকা দিচ্ছি ভালোবাসে, 1,000 টাকা আপনি দেন, আমি দিব। আর যদি বলে যে ভাই আমি আটু ভালোবাসে আপনাকে 1,000 টাকা দিচ্ছি, আপনি 500 টাকা দেন, তাও আমি দিব। আলহামদুলিল্লাহ। দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মা বাচ্চা একই সাথে পাচ্ছেন হরিয়ানা জাতের 27,000 টাকা।
মা বাচ্চা একই সাথে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই চমৎকার একটা প্যাকেজ দেখালেন, আমরা পরবর্তী ছাগল দর্শকের দেখাই। আচ্ছা ভাই। শাহিন ভাই, হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ ভাই। কোন জাতের ভাই? এটা হলো বিটল ভাই। বিটল? হ্যাঁ, এই যে চোখ সাদা দেখেন। হ্যাঁ চোখ সাদা, চোখ সাদা, এটা বিটল। দেখতে পাচ্ছেন চোখ সাদা এবং পাগুলো তো অনেক লম্বা লম্বা। হ্যাঁ, বডি ফিটনেস অসাধারণ। এই লম্বা। বয়সটা কেমন? হিটে আছে আবার। হিটে আসছে ফার্স্ট টাইম? হ্যাঁ 31 ইঞ্চি হাইট আছে। বাচ্চা একবার দিয়েছিল? হ্যাঁ একবার দিছে ভাই। দ্বিতীয়বার হিটে আসছে, আবার হিটে আসছে। দামটা কেমন আসবে ভাই? দাম যাচ্ছে ভাই ফিক্স দাম। ফিক্সড? কি মনে করে না খেপে নাকি? দাম যে 11,500 টাকা। 11,500? হ্যাঁ অনেক সুন্দর দর্শক, অসাধারণ। আমাকে এর আগে এক বন্ধু ফোন দিয়ে বলছে যে ভাই আমাকে একটু কষ্ট করে যদি বিটল জাতের ছাগল সংগ্রহ করে দেন, দর্শক বন্ধুর জন্য হতে পারে এটা তার পছন্দের একটি ছাগল। তো যেহেতু বিটল ছাগলগুলো আপনার দুধের জন্য, বাচ্চার জন্য অনেক ভালো, যেহেতু আপনার বডি ফিটনেস অনেক সুন্দর, অনেক লম্বা উঁচা লম্বা হয় এবং বাচ্চার মান অনেক ভালো হয়। ক্যারিং খরচ 500 মামলা যেমন একটা ফয়সালা হবে হবে, বুঝছেন? যদি আগ্রহ যে থাকে তাহলে ফয়সালা একটা হবে। আচ্ছা, আর কথা আমি লিবই না, তাহলে ওর সাথে কি ফয়সালা হবে ভাই? রাইট। দর্শক দেখতে পাচ্ছেন খুব চমৎকার সুন্দর একটি বিটল জাতের ছাগল, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটা অর্ডার করে নিতে পারেন, এখানে এসেও নিতে পারেন। তো শাহিন ভাই আমরা পরবর্তী ছাগল দর্শক। আচ্ছা ভাই ঠিক আছে ভাই। শাহিন ভাই, ভাই চমৎকার বডি ফিটনেসের সুন্দর কালার একটি ছাগল। হ্যাঁ ভাই। ছাগলের কালার আর আপনার শার্টের কালার তো এক হয়ে গেছে ভাই। ও সব কালারই গোছাই ভাই, আমার কালার গোছাই, মুখের কালার গোছাই, নুঙ্গির কালার গোছাই। আচ্ছা, সবই চেষ্টা করি ভাই। কান তো সাধারণ কান। হ্যাঁ সেই কান। বয়সটা কেমন? বয়স ভাই 2 দাঁত মনে হয়। 2 দাঁত। বাচ্চাকে একবার দিয়েছে? হ্যাঁ একবার দিছে, আবার হিট আসছে ভাই। হিটে আসছে? এই খালি লাফালাফি করছে ভাই। আচ্ছা আচ্ছা, 31 ইঞ্চি হাইট আছে, খুব সুন্দর কালারের। হ্যাঁ। দামটা কেমন আসবে? দাম যাচ্ছে ভাই ফিক্স দাম 14,500। 14,500? হ্যাঁ। কোন জাতের? এটা শিরোহী। শিরোহী? হ্যাঁ অনেক সুন্দর, কিন্তু ফার্স্টটা বাচ্চাদের দ্বিতীয়বার হিটে আসছে। 14,500 টাকা দাম চাচ্ছে। 14,500 টাকা। ক্যারিং খরচ যাই লিবি তার যে নেবে তার। অনেক সুন্দর একটি ছাগল দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শিরোহী জাতের সুন্দর কালারের 31 ইঞ্চি হাইটের সুন্দর একটি ছাগল, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কনসেপ্ট করবে, হিটে আছে, সেক্ষেত্রে ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসেও নিতে পারেন। শাহিন ভাই পরবর্তী ছাগল দর্শকের দেখেন। আচ্ছা ভাই ঠিক আছে। শাহিন ভাই, হ্যাঁ ভাই। অ্যারাবিয়ান হর্স সুপার? হ্যাঁ সুপার। এটা হলো কত শত রানী দিছিল না? জি। সে রানী আজকে লিজ। রানী, এটা হাইটও তো আপনার 35 ইঞ্চি হাইট। এটা হ্যাঁ তা হই বড় ভাই। বয়সটা কেমন? 4 দাঁত ভাই। 4 চার দাঁত। দাঁত। 6 দাঁত আছে ভাই। 6 দাঁত। আচ্ছা 4 দাঁত, যে 6 দাঁতে হ্যাঁ। আপনার 2 থেকে 3 বার বাচ্চা দিয়েছে? না 2 বার দিছে। 2 বার দিয়েছে, আবার হিট আসছে ভাই। আবার হিটে আসছে। জি, এটা খালি পাড়ের গাছ চলে যাচ্ছে ভাই, খুব কষ্ট করে ধরে আসছে দেখেন। আচ্ছা, অনেক বড় ছাগল, 35 ইঞ্চি হাইটের। বাচ্চা তো 2টা করে হচ্ছে এগুলোর? হ্যাঁ 2টা করে হওয়ার পরে ভাই বাচ্চা তো আমাকে দেন। আমি এক বদনা দুধই দিছি খালি। এক বদনা দুধ দোয়ানো হচ্ছে? এক বদনা, আচ্ছা, হাফ বদনা হবে। কোন জাতে? পাকিস্তানের রানী। হ্যাঁ পাকিস্তানের রানী। হ্যাঁ হিট আলহামদুলিল্লাহ। আসছে, যদি মনে করে ভাই ভালো পাটাতে দিব, আমি ভালো পাটাতে বীজ দিতে পারবো, যে ব্যক্তি লিবি। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটি ছাগল, অসাধারণ। এটা বাচ্চা তো 2টা করে হয়? হ্যাঁ 2টা করে বড় ভাই, 2টা করে। দামটা কেমন আসবে? দাম চাচ্ছি ভাই 26,500 টাকা। 26,500? এক্সেস দাম চাবো না ভাই, 35-36 দাম আমি চাবো না ভাই। যত কমে দেবো সে তো দর্শক টাইমবে আমার থেকে ভাই। আমি পাকিস্তানে এর আগে একটা ছাগল দেখলাম, এই জাতীয় ছাগল, এক ছাগল থেকে আপনার 3.5 লিটার দুধ দহন করলো। হ্যাঁ তো এটা তো মনে হচ্ছে ওই জাতেরই মনে হচ্ছে। হ্যাঁ ওই জাতির বড় ভাই। আমি যে বদনা আছে না, লাল বদনা আমার খামারে, জি, আমি হাফ বদনা দুছি এখনই। স্বাদের লাউ। স্বাদের লাউ। দর্শক অনেক সুন্দর একটি ছাগল, পাকিস্তানি রানী জাতের। এই ছাগলটি আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু সংগ্রহ করতে পারেন। যেগুলো হাইটে বড় সেগুলোর বাচ্চার মান কিন্তু অসাধারণ হয়। বিশেষ করে অসাধারণ হওয়ার মূল কারণ হলো এখানে আপনার অরিজিনাল জাতের যে ছাগলগুলো আছে তার বীজটা আপনি দিতে পারবেন। খুব সুন্দর একটি ছাগল, পাকিস্তানি রানী জাতের। এই ছাগলটি সংগ্রহ করতে পারেন, আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই আমরা পরবর্তী ছাগল। আচ্ছা ভাই ঠিক আছে ভাই। শাহিন ভাই, হ্যাঁ ভাই, বিশাল একটি ছাগল। হ্যাঁ আচ্ছা সব ভিআইপি ছাগল ভাই। ভিআইপি ছাগল? এটা কোন জাতের ভাই? এটা হলো হরিয়ানা ভাই। হরিয়ানা? হ্যাঁ অসাধারণ, কিন্তু সিংহের 90%। 90% এইরকম পেঁচানো হয় হরিয়ানা। হরিয়ানা ভাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বয়সটা কেমন? বয়স ভাই 6 দাঁত ভাই। 6 দাঁত বয়স? 6 দাঁত। 34.5 হাইট। 34.5? বাচ্চা তো 2টা করে হচ্ছে? হ্যাঁ 2টা করে বড় ভাই। বাচ্চাকে 2 বার দিল এবার? হ্যাঁ 2 বার দিছে। তৃতীয়বার কি হিটে আসছে? হ্যাঁ হিটে আসছে বড় ভাই। হিটে আমার ছাগল বেশি খালি হিটে আসে ভাই। ওই 2টা-3টা খালি ছাগল গামিন আছে আজকে, আর সব হিটে আসছে। আমি ধরে রাখতেই পারছি না। বাচ্চা তো 2টা করে হচ্ছে? হ্যাঁ 2টা করে বড় ভাই। বাচ্চার মান কি রকম আসছে? বাচ্চার মান 100 মধ্যে 100 যাচ্ছিল ভাই। 100? হ্যাঁ বাচ্চা আমাকে দেয় না ভাই। আচ্ছা। আর বাচ্চা আমি লিও না, কি জানেন আমি করি হচ্ছে আদার ব্যবসা। আমি কি জাহাজের মধ্যে পুরে মরবো। আলহামদুলিল্লাহ। আমার দরকার হচ্ছে জমিনটা, যেহেতু জমিনটা আমরা দর্শককে দিচ্ছি, তো সেই ক্ষেত্রে এটার দামটা কেমন আসবে? দাম চাচ্ছি ভাই কম দামে পাচ্ছি ভাই। জি, কিন্তু 10 কম দামে দিই, বুঝছেন? 26,500 দাম নেবো। 26,500 দাম। 500 ক্যারিং খরচ? এর মধ্যে কেরাই আমি দেবো না ভাই। এই ছাগল মানের ছাগল, দামও ভালো, আবার ছাগলও সুন্দর। উনি যদি ছাগল চিনে তাহলে 500 দিকে তাকাবি না ভাই। দর্শক বিশেষ করে যারা হরিয়ানা জাতের ছাগল খুঁজছেন, হরিয়ানা ছাগলগুলো আপনি দেখতেই পাচ্ছেন কি পরিমাণ হাইটের ছাগলগুলো হয়। সেই ক্ষেত্রে আপনার
ছাগলের মান যদি ভালো হয়, হাইটে যদি বড় হয়, সে তার বাচ্চার মান তো অসাধারণ হয় স্বাভাবিক। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেই ক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, চমৎকার ছাগল দেখলেন, মন ভরে গেল কিন্তু। হ্যাঁ, মন ভরে ছাগল ভাই আজকে বর্তমান সব মন ভরবেন, সব মন ভরা ছাগল। হ্যাঁ শাহিন ভাই, হ্যাঁ ভাই, এত ভালো ভালো ছাগল পেলেন কোথেকে আজ ভাই? বড় ভাই, আমি এই সপ্তাহ খুব কষ্ট করে গোছাচ্ছি ভাই, বুঝতে পারছেন? আচ্ছা আচ্ছা। গত সপ্তাহে যে করে মাল দিয়েছিলেন আমার কাছে একটা খালি আছে। এটা তো আপনার গোল্ড ডায়মন্ড। হ্যাঁ, সেই ভিএপি ছাগল। আচ্ছা, বয়সটা কেমন? বয়স ভাই 4 দাঁত ভাই। 4 দাঁত। 4 দাঁত। বাচ্চা দুইবার দিয়েছে না একবার দিয়েছে? একবার ভাই, একবার। একবার। আবার হিট আছে ভাই। 31 ইঞ্চি হাইট আছে। বাচ্চা তো দুটো করে হচ্ছে। হ্যাঁ, দুটো করে। আবার সে ফুল হিট আছে ভাই। ফুল হিট আসছে। ফুল হিট আছে, খালি পাটের গাছ ধরেছে। কোন জাতে? অরিজিনাল শিরোহী কালার ছাগল। শিরোহী কালার। হ্যাঁ, অসাধারণ সুন্দর। দামটা কেমন চাচ্ছেন? দাম যাচ্ছে ভাই, এই ছাগলটা খুব ভালো ছাগল ভাই, বুঝতে পারছেন? হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি অসাধারণ সুন্দর এবং ফিটনেস অসাধারণ। দাম যাচ্ছে ভাই 22,500 টাকা। 22,500 টাকা। হাইট, বডি ফিটনেস সবকিছু মিলে অসাধারণ কালার। হ্যাঁ, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শনিবার পরবর্তী ছাগলের দর্শককে দেখাই। আচ্ছা ভাই, ঠিক আছে। খুবই চমৎকার একটি ছাগল। হ্যাঁ, কালারও তো সুপার ভাই। হ্যাঁ, খালি আজকে পাকিস্তানের মাল নিচ্ছে ভাই। কান তো মনে করেন যে অসাধারণ, এটা কুলার মতো একদম কান। হ্যাঁ হ্যাঁ, দর্শক দেখতে পাচ্ছেন অসাধারণ কান, ফিটনেস অসাধারণ। এটা কোন জাতের ভাই? এগুলো যমুনাবাড়ি আর শিরোহী ভাব আছে ভাই। শিরোহী যমুনাপাড়ি ক্রস। 32 ইঞ্চি হাইট। 32। বয়সটা কেমন? 2 দাঁত ভাই। 2 দাঁত। হ্যাঁ, 2 দাঁত। অর্থাৎ একবার বাচ্চা দিয়েছে। একবার বাচ্চা দিয়েছে, আবার হিটে আছে ভাই। আবার হিটে আছে। হ্যাঁ, পাটা দাও ভাই। আচ্ছা, পিঠের উপর দিয়ে অসাধারণ লোমগুলো কিন্তু সবই খাড়া, মানে পুরো ফার্স্ট টু লাস্ট, মাথা থেকে পুরো বডি অসাধারণ। আমার হিট আছে তো, খালি দৌড় ইচ্ছে ভাই। এই জন্য খুব ঝামেলা পড়ে আছে আজকে, ছাগল খালি হিটেই বেশি আছে। আচ্ছা আচ্ছা। দামটা কেমন চাচ্ছেন? দাম যাচ্ছে ভাই, ফিক্স দাম ফিক্সড 18,500। 18,500 হ্যাঁ, ফিক্সড। ক্যারিং খরচ? ক্যারিং খরচ আবার এর মধ্যে আমাকে ধরবে না, আমাকে চেষ্টা করবে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ। দর্শক, 18,500 টাকা দাম। হ্যাঁ, অনেক সুন্দর ছাগল। হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনি এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, খুব চমৎকার ছাগল দেখালেন, মানে প্রত্যেকটা ছাগল যত দেখছি তত কিন্তু মন ভরে যাচ্ছে। পরবর্তী ছাগল দর্শককে দেখাই। আচ্ছা ভাই, ঠিক আছে। শাহিন ভাই, হ্যাঁ ভাই, চমৎকার কালার একটি ছাগল। হ্যাঁ, বডি ফিটনেস হাইট অনেক সুন্দর। হ্যাঁ, এটা তোতার ক্রস ভাই। তোতার ক্রস? হ্যাঁ, বেলচা তোতার ক্রস। মুখ দেখেন, দেখেন বেলচা তোতার ছোট হয় দেখেন। কয় দাঁত বয়স? বয়স হলো 2 দাঁতই ছিল, পিছে থেকে 2 দাঁত ছোট বার আছে। এই কি একবার বাচ্চা দিয়েছে? একবার বাচ্চা দিছে। দ্বিতীয়বার যে পাড়ার গাছ ধরেছে, হিটে আছে। 33 ইঞ্চি হাইট আছে। দামটা কেমন চাচ্ছেন ভাই? দাম যাচ্ছে ভাই, সব সাল মানের ছাগল ভাই। আবার দর্শক কইতে পারে যে ভাই কত সব 17, 18, 22, 21, 13 আবার এত দাম বেশি দিচ্ছেন কে? দর্শক বুঝালে যে সোনা না চাঁদি রে। জি জি জি, বুঝতে পারছেন? বেলচা তোতার ক্রস দর্শক দেখতে পাচ্ছেন, এবং আপনার হাইট 33 ইঞ্চি, খুব চমৎকার ভালো মানের একটা ছাগল। ভালো মানের ভাই। ফিক্স দাম 22,500 টাকা। 10 টাকা যদি কম যদি কয় তাহলে কিন্তু হবে না। আচ্ছা, আর এখন কি জানেন, দর্শক বুঝা শিখেছে, যত ভিডিও আপনি করেছেন আরো দেখে কয় যে ভাই সব ভিডিও কিন্তু আমার কমেন্ট করে যে ভাই শাহিন ভাই লাগান কিন্তু হয় না। কি যে কয় জানেন, এই দাম আর মুখ ঠিক আছে ভাই। সেটাই। ক্যারিং খরচটা ভাই কিয়ারিং খরচ এর মধ্যে দেওয়া যাবে না ভাই। আমি ছাগলের কোনো কিয়ারিং খরচ দেবো না। ক্রেতার ক্যারিং খরচ ক্রেতার। দর্শক, খুব চমৎকার বেলচা তোতা এই ছাগলটি আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, চমৎকার একটি ছাগল দেখালেন, পরবর্তী ছাগল দর্শককে দেখাই। আচ্ছা ভাই। শাহিন ভাই, ভাই চমৎকার কালার একটি ছাগল। হ্যাঁ, সেই কালার ভাই, অসাধারণ সুন্দর কালার, এবং কান পাঁচ অসাধারণ, ফিটনেসও। কোন জাতের ভাই? এটা হলো শিরোহী ভাই, অরিজিনাল শিরোহী। বয়সটা কেমন? বয়স ভাই দেখা দিই আপনি, 2 দাঁত ভাই। 2 দাঁত বয়স? হ্যাঁ, 2 দাঁত। 30 ইঞ্চি হাইট আছে। হ্যাঁ। আপনার বাচ্চা একবার দিয়েছে? না, দেয়নি ভাই, এখন দেয় না বাচ্চা? দেয়নি। ফার্স্ট টাইম হিটে আসছে? ফার্স্ট টাইম হিটে আসছে। ম্যাক্সিমাম ছাগল দেখছি এখানে আসার পরে হিটে আসছে, এর মূল কারণ কি? বড় ভাই, হিটে আসার কারণ কি জানেন? জি, আমার কাছে পাটা থাকে ভাই। জি, পাটা থাকে, আমি তো বাচ্চা সব কাটে কাটে আমার বাচ্চা নিয়ে আসি। পাটা দিলে হিটে চলে আসে ভাই। ও পাঠা দেখলে হিটে চলে আসে? পাটা দিলে হিটে চলে আসে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর ফিটনেস, ফার্স্ট টাইম বাচ্চা দেবে। এটা দুধের জন্য তো অনেক সুন্দর। হ্যাঁ, এটা তো দুধের জন্য আপনার শিরোহী, বিটল, যমুনাবাড়ি, দুধের রাজা ভাই। দুধের রাজা। দামটা কেমন আছে এটার? বড় ভাই, একটা কথা বলি ভাই, আজকে যে ছাগল আমাকে দিচ্ছেন না ভাই, চাইল কিন্তু 60 টাকা 70 কেজি চলে আছে। জি। আবার আজকে আমি সব লিখছি বিরোনি চাইল। জি। সব আজকে সব বিরোনি চাইল দিচ্ছি। বিরোনি চাল। আচ্ছা, দাম তাহলে বেশি হবে। 120 টাকা কেজি। তাহলে এর মালও ভালো, চাইলেও ভালো। এদের দাম যাচ্ছে ভাই, আবার যা মনে করে যাও দাম যে বেশি তাও না ভাই, বুঝতে পারছেন? দাম শুনে আমি দৌড় দিই। দাম যাচ্ছে ভাই 17,000 টাকা। 17,000? হ্যাঁ, অনেক সুন্দর একটি ছাগল। আবার বেশি মনে করে না যে ভাই বোধহয় 25 চাই নাকি। চমৎকার কালারের একটি ছাগল, ফিটনেস অসাধারণ। 17,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, আমার পরবর্তী ছাগল দর্শকে দেখে। আচ্ছা ভাই, ঠিক আছে। শাহিন ভাই, বড় ভাই, হরিণ? হ্যাঁ, হরিণ নিচ্ছে এখন। হরিণ তো নিয়ে আসছেন দেখতেছি।
ঠিংটা যদি একটু কালার দিয়ে ছেড়ে দেওয়া যায় হরিণ হয়ে গেল। কোন জাতের ভাই? কালার হলো হরিয়ানা। কালার হরিয়ানা। আর অরিজিনাল হলো যমুনাপাড়ি। দুধের রাজা যমুনাপাড়ি জাতের। দুধ আছে ভাই। জি দুধ আছে। ওদিকে আবার তাকায়েন। জি। অধিকার করছি না দেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দুধ আছে দেখেন। এই দেখেন। হ্যাঁ অসাধারণ। জয়বন কাল বুঝছেন দুধের রাজা। আচ্ছা বয়সটা কেমন? চার দাঁত ভাই, চার দাঁত। চার দাঁত। দুইবার বাচ্চা দিয়েছে। হ্যাঁ। 29 ইঞ্চি হাইট আছে। একবার দিয়েছে। হ্যাঁ। দ্বিতীয়বার হিটে আসছে। হ্যাঁ আবার হিটে আসছে ভাই। আবার হিটে আসছে। হ্যাঁ আজকে কিছু বুঝছেন ভাই, ছাগল হেকলে হিটে আসছে। সবগুলো হিটে আসছে। আমার তো 5-8টা লাইফেল বকরি ধরে এবার। তো সেক্ষেত্রে অনেক সুন্দর। একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার হিটে আছে। দামটা কেমন চাচ্ছেন? দাম যাচ্ছে ভাই ফিক্স দাম 16.5 টাকা। বাচ্চার দামে ভাই। আমি একটা গোতা কই ভাই, এত যে একটা ছোট বাচ্চা কিনতে লাগবে 15,000-16 টাকা। তো মানুষ বাচ্চাতে গেলে নিয়ে ভালো হবে না ভাই? যে বুঝবে সে কখনো বাচ্চা নেবে না। বড় ভাই আমি মনে করি যারা ছাগল চেনে বা ছাগলের খামার করতে চাচ্ছে তারা কখনোই মোটামুটি বাচ্চা দিয়ে খামার করবে না, কারণ লং একটা সময় যায়, সেখানে ধৈর্য কিন্তু বাঁধ ভেঙে যায়, অনেক সময় ধৈর্যটা থাকে না। এটা নেওয়ার সাথে সাথে আপনার হিটে চলে আসছে, খামারে নেবে, বাচ্চা পাওয়া শুরু করবে। তখন যখন বাচ্চা পাবে তার অটোমেটিক কিন্তু তার আগ্রহটা বাড়তে থাকবে। এটা হলো জমি। জমি যত আবাদ করবি, নাঙ্গল দিবি, সার দিবি, খালি আবাদই হবে। এটাও তাই ভাই। ক্যারিং খরচটা 500 টাকা ব্যাপার তো ভাই। আচ্ছা দেখা যায় ভাই, কি আর খরচ বাঁধবি না। লোয়ার যদি আগ্রহ থাকে ওরেও বাঁধবি না বড় ভাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দর্শক, ক্যারিং খরচ শাহিন ভাই দিয়ে দিচ্ছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুন্দর ছাগলটি, যমুনাপাড়ি জাতের ছাগল, দুধের রাজা যমুনাপাড়ি জাতের ছাগলটি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই আমরা পরবর্তী ছাগল দর্শকদের দেখাই। আচ্ছা ভাই ঠিক আছে। সুন্দর কালার, অসাধারণ ফিটনেস। এটা কোন জাতের ভাই? এটা অরিজিনাল শিরোহী ভাই। অরিজিনাল শিরোহী? হ্যাঁ অরিজিনাল শিরোহী। আচ্ছা অরিজিনাল শিরোহী এত চমৎকার ফিটনেস হয়? খালি কইলে তো হবে না, গোছানোর দায়িত্ব লোক লাগবে। সেই দায়িত্ব লোক হলো শাহিন ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জানেন 32 হাটে তো ছাগল আরো থাকে, হুড়মুড়ে সবটা তো কিনি না ভাই। যেটা আমার পছন্দ দর্শকেরও পছন্দ, এজন্য ছাগল জাত সৌন্দর্য সব কিছু ফিটনেস আছে কিনা তাহলে আমি গরুর দড়িতে হাত দিই, তাছাড়া দড়িতে আমি হাত দিই না ভাই। আলহামদুলিল্লাহ। দর্শক 32 ইঞ্চি হাইট আছে। হ্যাঁ। বয়সটা কেমন? বয়স ভাই দেখা দিব ভাই। চার দাঁত। অর্থাৎ দুইবার বাচ্চা দিয়েছে না একবার দিয়েছে ভাই। একবার বাচ্চা দিয়েছে। বাচ্চা তো দুটো করে হচ্ছে? দুইটা করে হচ্ছে, কিন্তু এই বকরি ছাগল আছে যে ভাই, আমি বকরি ছাগল করছি, এই বকরি কিন্তু গাভিন আছে ভাই। আচ্ছা কয় মাস? 3 মাসের উপরে আছে। 3 মাসের উপরে। আর আমি পরে তোলা ধার দিয়ে দিই যে এটা আপনি এবার আসেন তো। আচ্ছা এবার আমি ধরছিলেন, আমি একটু দেখা দিই ভাই, না দেখা দিলে দর্শক বুঝতে পারবে না। যে বলে দুধ বাড়াবি, যদি গাভিন আছে পরে মানে নেবো না, বুঝতে পারছে? গৃহস্থ কাছে ভাই বউরে হাত দিয়ে কাছে ভাই, আপনি যার কাছে বেছেন আপনি বুকে অন্তরে হাত দিয়ে করেন যে গাভিন আছে। গাভিন আছে কিন্তু আমি তা কই না ভাই, কি জানেন? গৃহস্থ গ্যারান্টি দিচ্ছেন, কিন্তু আপনি গ্যারান্টি দিচ্ছেন না। আমার লিজা সাল করে বিশেষ করি কিসে জানেন? বাজার করতে 500 টাকা যদি দেয়, 300 টাকা বাজার করে আর 200 টাকা মেরে দেয়। আচ্ছা আচ্ছা এরকম হয় না ভাই বাজারে? এরকম তো হয় না। দামটা কেমন চাচ্ছে? ফিক্স দাম ভাই 25-26 আমি চাইতে পারবো। দর্শক তো লিবি ভাই, আমার মতো টাকা লিবি, কিন্তু আমি তো ওই অসুধ ব্যবসা না, বুঝছেন? আমি দাম যাচ্ছি ফিক্স দাম 21,000 টাকা। 21,000 টাকা? 21,000 টাকা ফিক্সড। হ্যাঁ অসাধারণ সুন্দর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার ফিটনেস, 32 ইঞ্চি হাইট। যারা শিরোহী জাতের ছাগল খুঁজছেন তারা এই ছাগলটি সংগ্রহ করতে পারেন। আর মূল বিষয় হলো যে যারা বাণিজ্যিক খামার করতে যাচ্ছেন, ভালো সাইজের ছাগল খুঁজছেন, সুন্দর ফিটনেসের ছাগলই আপনার সুন্দর বাচ্চা দিতে সক্ষম। তো সেই ক্ষেত্রে আপনার এই শিরোহী জাতের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই আমরা পরবর্তী ছাগল দর্শক। আচ্ছা ভাই ঠিক আছে। শাহিন ভাই ভাই বুড়া কালার ছাগল, এগুলো বুড়া লেচ্ছে ভাই, ডেকরা অরিজিনাল পাকিস্তানি হামসাইটা খাসির বাচ্চা, পাটি মনে করে না যে। আচ্ছা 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 খাসির বাচ্চা জনগণ এজন্য। আচ্ছা বয়সটা কেমন? 5 মাস 5.5 মাস। 5 থেকে 5.5 মাস। হ্যাঁ 27 ইঞ্চি হাইট আছে। দামটা কেমন চাচ্ছেন? ভাই দাম যাচ্ছে ফিক্স দাম ভাই। জি। এই খাসি কিন্তু মানের ভালো, কিন্তু বুঝতে দাম যাচ্ছে 14,500। 14,500। হ্যাঁ। এইটা যদি 1.5 বছর পালন করা যায় ওয়েট কিরকম হতে পারে? আমরা 60 থেকে 70 কেজি মাংস লাগবে। 60 থেকে 70 কেজি। আলহামদুলিল্লাহ। দর্শক খুব চমৎকার একটি খাসি, যারা বিশেষ করে খাসি পালন করতে চাচ্ছেন, সাদা একদম ধবধবে সাদা যমুনাপাড়ি হামসা জাতের একটি খাসি। এই খাসিটা আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই। হ্যাঁ ভাই। যেহেতু ছাগল আপনার আরো রয়েছে, প্রচুর ছাগল আছে ভাই, ছাগলের শেষ নাই ভাই আমার কাছে। সময় হাতে খুবই কম, যার কারণে আজকে এটাতেই শেষ করবো দর্শক। তো সর্বশেষে আমরা পেয়েছি একসাথে মা বাচ্চা, কিন্তু হ্যাঁ এই মা বাচ্চা একই সাথে। এটা কোন জাতের ভাই? এটা হলো ভাই বিটলও বলে, আবার যমুনাপাড়ির ভাব আছে। যমুনা বিটল ক্রস। হ্যাঁ আপনার বাচ্চা কি দুটাই? হ্যাঁ দুটোই বাচ্চা ভাই। এটা হলো পাটার বাচ্চা, এটা হলো পাটির বাচ্চা, এটা হলো বিটল বাচ্চা। বাচ্চা তো মনে হয় 3টা দেখতে পাচ্ছি ওপাশে। 3টা হলো খাসি ভাই। একটা খাসি আছে। এরা খাসি। ও এরা পাটার বাচ্চা, এরা পাটির বাচ্চা ভাই। আমার কাছে 3টাই আছে। আর 32 ইঞ্চি হাইট আছে। হ্যাঁ খুবই সুন্দর। তো বয়সটা কেমন? 6 দাঁত ভাই। 6 দাঁত। হ্যাঁ
পূর্ণ বয়স। হ্যাঁ। বাচ্চা মানে 3-4বার দিয়েছে বাচ্চা। 2বার দিছে, আবার এবার দিলে 3বার হবে। 3বার। এই বাচ্চা দুটোর বয়স কেমন এখন? বাচ্চার বয়স কত হচ্ছে 20-22 দিন হতে পারে ভাই। 20-22 দিন। এখন পাটাই আছে ভাই। এটা কি গারসের ছাগল? হ্যাঁ, গলাতে আমি তাবিজ দেখতে পাচ্ছি সম্ভবত। হ্যাঁ, তাবিজ দিয়ে থুছে ভাই। যদি কি হাসা জানেন, জি। কিছু করে যে হ্যাঁ, অনেকে আছে ছাগল নষ্ট করে, হ্যাঁ, বিশেষ করে বাট নষ্ট করে। গাছের ছাগলগুলো এমনিতেই তারা একটু ভয়ও থাকে। তো সেই ক্ষেত্রে আপনার মা বাচ্চা একই সাথে? 3টা। এর মনে করে না যাবা। আচ্ছা, ওটা আমি বাদ এই খাসি বাদ, ও খাসি বাদ। এরা পাটি, এরা পাটার বাচ্চা। আচ্ছা, বুঝছেন? সেই সাথে এই 3টা একই সাথে দামটা কেমন চাচ্ছেন? 3টার দাম যাচ্ছে ভাই 30,000 টাকা। ওই একটা বাদ দিয়ে, সাশ্রয়। ওই একটা শুধু বাদ, মানে এই খাসির বাচ্চা বাদ। আচ্ছা, এই 3টা ভাই। এই 3টা। হ্যাঁ। আচ্ছা, ক্যারিং খরচটা ভাই কি আর খোঁজে আমি দিতে পারবো না ভাই, আমি খুব কষ্ট করে গোছাচ্ছি। জি। গৃহস্থর ভাই দিবি না। দাম আছে ভাই কত জানেন? কত? দাম আছে 45,000। পরে 3-4 মিলে কোবা টোবা গান আমি লিছি। আচ্ছা আচ্ছা, দর্শক একই সাথে মা বাচ্চা পাচ্ছেন, যমুনাপাড়ি, সেই সাথে বিটল। খুব সুন্দর। যে কোন প্রান্ত থেকে এই 3টা একই সাথে সংগ্রহ করতে পারছেন, সেই ক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারছেন, এখানে এসে নিতে পারছেন। হ্যাঁ। শাহিন ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ছাগল বিক্রয় কেন্দ্রে উত্তর সফল কামনা করছি ইনশাআল্লাহ। আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্র থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।